হিরো বাংলা। হিরো বাংলা। বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম যদি সারি গো দয়ালের নাম নিয়া গো আমার মায়ের দোয়া নিয়া প্রেমে সৃষ্টি জগৎ ভাই রে সৃষ্টি আদম হাওয়া হাওয়া প্রেম কইর না দেহের সাথে গো আত্মার সাথে সারা গো বেহুলা স্বামী সন্তান হারা গীত রচনায় হিরু গো কাজী আরো ইঞ্জাল জহনি কলার ভেলায় হলো বাসর গো এই প্রথম দেখিলাম গো আমি শিল্পীরা না বাপি এখন বলি সর্দার বাহাদুর মিন্টু সাহেবের কথা তাহার মেয়ে বেহুলা সুন্দরী দেখতে মাশা আল্লাহ বেহুলার রূপের নাই তো অভাব সখী নিয়া নৌকায় বসে করে নাচা নাচি নৌকার ভিতর কাল সাপ ছিল গো মারলো শুভ কাহানি রে বেহুলার বিষে হইল অস্থির একে একে 6 দিন গেল বিষ্ট আর না মেহনা দর্জন খানি সাধু গো চাহিয়া গেল
নাই গ্যারান্টি ওজা বলে আমি কেন আমার দাদায় তো পারবে না দৌড়াইয়া জীবন বাঁচাই গো কান্দে সর্দার মিয়া হাইরে এত বিধির খেলা মিন্টু সর্দার লোকের কথায় বেলায় দেভা শাহিয়া যে আমার মেয়েকে বাঁচাইবে তার কাছে দিব বিয়ারে দিল চিঠি লেখা জানেতে যাহাই রে ভেলা আসবো বিয়ে কারবার চাঁদের মতো মুখা না তার গো দেখো কি চমৎকার মাওলার খেলা বুঝা দায় সোনাই বাবু বাসিনিয়া গেল নদীর ঘাটে কলার ভেলায় পরি এখান গো আসে ভেসে ভেসে রে তার মন নিল সে কে রে টাকা চাই না পয়সা গো চাই না চাই শুধু তার মহন আমার জীবন বাজি রাইখা গো বাঁচাবো তার প্রাণ গো আমার পরাণের পরাণ কাহা আপনার বিনটা একটু দিবেন না তুমি পোলাবান মানুষ তুমি শিখছো এই যে বাঁশি বাজানো এইটা তো বাজি আর বানা তুমি না এটা বাঁশি বাজালে তোমার গলাতে রক্ত হইয়া তুমি মারা যাবে আসুক কাহা যত রক্ত আসুক কিন্তু বিন আমার বাজানি লাগবে এই বাঁশি দিয়ে দেবো না কাহা বিনটা একটু আমার লাগবে আমি আমি একটা মেয়ের জীবন বাঁচাবো তার সাপে দংশন করছি নদীতে বাইসে এসে
মায়াটা দেখে আমার অনেক ভালো লাগছে, অনেক মায়া লাগছে। দেখতে মনে হয় একেবারে বেহুলা সুন্দরী, অনেক সুন্দর। যে করে হোক আমার পিনটা প্রয়োজন, আমার একটু দেন। না দেন যাবে না, তোমার মেয়ের কইলাম, জীবন বাঁচাবো। তুমি এই বিম বাজালে তোমার গলাতে রক্ত হইয়া তুমি মারা যাবে। হ্যাঁ। এই, এই, এই যে মরণ বিন, শুধু তোমার জন্যই বাজাবো, আর কারোর জন্য না। গলা দিয়া রক্ত গয়া সে তবু না বিন সাহারে অনেক কষ্টে কাল না গিনি বিষ তুলিয়া নেয় রে আমার বেহুলা সুন্দরী। বেহুশ হইয়া শোনাই বাবু ভেলার উপর পরে সুস্থ হইয়া বেহুলা সুন্দরী ভয়ে কেঁপে উঠে রে হঠাৎ সন্ন্যাসী তাহার সামনে। তোমারে বা সাইতে গিয়া দিল ছেলে জানো বেহুলা কয় যে বাসাই সে গো যৌবন করলা জানো গো আমার স্বর্গ পাহাড় গাহা। এই দিকেতে স্বপ্নে গো দেখে মিন্টু সর তাহারে বেহুলা বুঝি সুস্থ হইছে গো প্রাণ গেল জুড়াইয়া গো মিন্টু পাগল যায় হো ইয়া। চিঠি খানি হাতে গনিয়া গেল সর্দারের বাড়ি মেয়ের মুখের বাবা ডাক শুনে পরাণ গেল ভরি রে
আমার আইসে মাঝ নহনি কে তুমি বালক? আমি শোনাই বাবু, তোমার বাড়ি কোথায়? বুঝার না। এখানে কি চাই? এখানে আমি আমার পাওনা নিতে আসছি। কিসের পাওনা? এই যে এই যে স্পষ্ট লেখা, যে আমার মেয়েকে সুস্থ করতে পারবে তার হাতে আমার মেয়ে তুলে দেব। আর এখানে লেখা আছে নগদ 5 লক্ষ টাকা পুরস্কার। বালক, টাকাটা ছিল সত্য, কিন্তু বিয়েটা ছিল মিথ্যা। আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দেবো। তুমি কত টাকা চাও বলো? এই, ওর থেকে 5 লাখ টাকা নিয়ে আসো, যাও। বাবা, তুমি এসব কি বলছো? তুমি নিজেই তো ওই চিঠিতে লিখেছো যে আমার জীবন বাঁচাতে পারবে তার হাতে তুমি আমাকে তুলে দিবে, কিন্তু তুমি এখন কি করছো? তুমি নিজের কথার বরখেলাপ করছো। বাবা, আমার যদি বিয়ে হয় তাহলে তার সাথেই হবে, কারণ ও আমার জীবন বাঁচিয়েছে। নিজের জীবন বাজি রেখে যে কিনা আমার জীবন বাঁচাতে পারে সে আমার জন্য সবকিছু করতে পারে। বিয়ে যদি কাউকে করতে হয় আমি ওকেই করব। চুপ করো বাউলা, তুমি যা বুঝো না তা বলতে এসো না। এই নাও তোমার 5 লাখ টাকা। টাকা? টাকা দিয়ে কি হবে? আমি তো টাকা নিতে আসিনি। এই ধরুন আপনার টাকা, বেহুলা শুধুই আমার। কর বেয়াদব, বেহুলার নাম আরেকবার উচ্চারণ করলে তোর জীব আমি কেটে ফেলবো। তুমি আমার বেহুলার হাত ধরেছো, তোমার হাত আমি কেটে ফেলবো। গাড়িয়াল, বন্দি করো ওকে। মনের মতো পিটাইয়া বেঁধে রাখলো ঘরে আমারে কাটিয়া ফেলবে গো আগুর পাশে গেলা গো বেহুলা, বাঁচাও মোরে তুমি। নিশি রাইতের কালে গো বেহুলা সখীর পাও তো রিয়া চলে গেল শুনাই ঘরে গো ধরলো রে জরাহিয়া রে বেহুলা, আমি তোমার সাথে ধরিয়া মন্দিরে গেল গোচো লিয়া মাথার সিথি সিঁদুর দিয়া গো হইল তাদের বিহারে বিধি, বিধির বিধান দিয়া মিন্টু সর্দার না পাইয়া কাঞ্চা পায় চর মারে পর্দা ফাইটা রক্ত আসে গো খুঁজতে বের হয় তাহাদের গো আল্লাহ, কোথায় পালা দিবে
কইরা চহিলা গো গেল ওই না কলার ভেলা সারা নিশি কাটা ইব গো মিটব প্রেম জালা রে বন্ধু খেলবো বাসর খেলা কলার ভেলায় হলো গো বাসর বিধির কেমন খেলা বেহুলার জীবন যে বা সাইসে গো তার জন্য পাগল রে বেহুলা ঠিক রাখলো তাহার কথা স্বামী, আমি এই নদীতে স্নান করি। তুমি সাঁতার জানো? সাঁতার তো জানি না, কিন্তু তুমি তো আছো, যদি কোনো বিপদ হয় আমাকে রক্ষা করবে সব সময়। ওরে আমার সোনা, যাও। ঠিক আছে। সনে হায় রে প্রাণের মানুষের সনে আমি ভিজা গেলাম। আস্তে আস্তে বেহুলা, আস্তে করে শুরু করো, বেশি পানি আছে কিন্তু ওদিকে। বেহুলা, বেহুলা, ভিজে গেলাম। আল্লাহ বলো মনের মানুষ ভিজে গেলাম তো। বলো পাওয়া বেহুলা, যায় গো করো। মিলন হইল সাঁতার জানি না। ঠিক আছে, আমি তো জানি মিলন কিচ্ছু হবে না। হইল অনেক চল, তুমি কিছু করবে। চিৎকার মারি। হায় রে মনের আরে দুষ্ট। হায় রে প্রাণের মানুষের বেহুলা, বেহুলা, আর পানি দেন না, দুষ্টামি করে না। স্বামী, এটা আপনি কি করতেছেন? আপনি আমার পায়ে হাত দিতেছেন। আপনার স্থান তো আমার পায়ে না, আমার মাথায়। আপনি সবসময় আমার মাথায় থাকবেন, আমার পায়ে না। বহুদিন সহিলা গো গেল পায় না সতার খবর মাছ ধরিয়া রান্না করে গো করে সুখে সংসার রে বেহুলার পেটে আইলো সন্তান সদাগরের ছেলের কাছে দিবে বেহুলার বিয়া
নিহিয়া গো বেহুলা যায় অনেক দিন চলে নদীর পারে মোহনা নহন দে আম খায় গো শিয়া বেহুলার বাবা দেখতে পাইয়া গো বুঝা মাই নিহিয়ারে সর্দার নেতারে ধো রিয়া সদাগরের ছেলের গো সাথে দিল বেহুলার বিয়া সোনার সন্তান তার পেটে গো করলো না রে বিশ্বাস গো সর্দার হাইরে কিশোর বহনা স্বামীর ঘরে আছে গো বেহুলা জিন্দা মরা হইয়া বাসর ঘরে বাচ্চা প্রসব দেখেন সবাই চাহিয়া রে পাপি হইল সর্দার মিহিয়া লাথি দিয়া ফালাই গো দিয়া ফোন করে সুরে আইসা দেখে নাতিন হইছে গো ফুলের বাসর ঘরে গো সিসি লজ্জায় যাই গো মোহরি হাতে পারে ধৈরা গো সর্দার মাইয়া রেখে আসে রাখতে চায় না বলে বেহুলা জমিন দেয় গো লিখে রে সর্দার মান সম্মানের ভয়ে বাচ্চা আমি নিয়ে গেলাম আর জমিও রেখে গেলাম, তবু আমার মেয়ের আমি আমার বাড়িতে নেব না, ঠিক আছে? আমার নাতির ব্যবস্থা করতেছি। বেদরা আসে বাবারে, বউ থাকলে থাকবে, না থাকলে না থাকবে, বিদায় হোক। কিন্তু সম্পত্তি তো পাইছি। হ্যাঁ বাবা ঠিক আছে। বাচ্চাটারে নিহিয়া গো সর্দার ফেলে গো
আল্লাহ হায়াত বুঝি দিছে বেহুশ থাইকা উঠে বেহুলা সন্তান সন্তান বলে চুল ধরিয়া নিয়া তারে গো কতই খারাপ বলে গো স্বামী তুই যে অসৎ নারী পায়ের মাঝে শিকল দিয়া বেঁধে রাখে তাহারে কাঁচা শরীর নিয়া বেহুলা গো কতই চিৎকার করে গো দয়াল এই ছিল কহ পাহলে বেহুলারে খুঁজে গো শুনাই কোথাও নাহি পায়ো খাঁচার পাখি খাসা সাইরা গো কেমনে দিল উড়ালে আমার বেহুলা সুন্দরী বেহুলা তুই খাঁচা ছেড়ে কই গেলি বেহুলা তোর সারা আমি কারে লিয়া বাঁচু হিজাইবা যদি নিঠুর বেহুলা আমায় দিয়া ফাঁকি কেন দিলা এত আশা গো করলা মাখা মাখি রে আমার বেহুলা সুন্দরী ওই বেবা তুই আমার কই রেখে গেলি শেষে তোর বাবার কথাই রাখলি আমার কথা তোর একবারও মনে পড়লো না আমি এখন কারে নিয়ে বাসু টাটা কইরা কান্দে গো বাচ্চা কাওয়ায় কাটা করে তাই দেখিয়া শুনাই বাবু গো পানিত গেল আনতে বাচ্চারে নিজের নাহি জানে কে তুই? তোর তো আমি চিনি না। কে তোর মা, কে তোর বাবা, আমি কিচ্ছু জানি না। তুই একা, আমিও একা। আমি অনেক দুঃখী, তুই মনে হয় আমার মতো দুঃখী, তাই না বাজান? তুই আজ থেকে আমার কাছে থাকবি, আমার কাছে থাকবি। আমার মনের মানুষ বেহুলা সুন্দর, সে আমার ছেড়ে কই জানি চলে গেছে। এখন আমি একা, আমার কেউ নাই। আমার ছেড়ে যাই, ছেড়ে যাচ্ছে। আমি বাকি জীবনটা তোর নিয়ে কাটা দিবি।
তুই আমার কাছে চল। স্বামী সারা সন্তান গো সারা বেহুলা হইল পাগল, কান্তে কান্তে দুই চোখ থেকে গো ফুরায় না তো জল রে বেহুলার স্বামী রে খুন করে। যাইয়া দেখে প্রাণের গোস্বামী নাই তো ওই যায় গাতে, আমারে কি ভুল বুঝিয়া গো গেল সে চলিয়া রে বন্ধু, তোমার বেহুলা কান্দে। স্বামী তুমি আমারে ভুল বুঝো না স্বামী, আমি তোমার ছিলাম তোমারই আছি। কলার ভেলায় বাচ্চা গো একটা মামা কইরা কান্দে, তুলে নিয়া দুধ খাওয়াই গো জোহরা মায়ের আতা গো শোনাই ছাগলের দুধ আনে। আইসা দেখে প্রাণের বেহুলা বাচ্চারে দুধ দেয়, মনের মানুষ কাছে আইলো গো দুঃখ যায় সব দূরে রে আমার বেহুলা আইছে ফিরে। স্বামী সন্তান সবই গো পাইল আল্লাহরি কুদরতে, বুকে ধরে তুষে আগুন গো নিবাইল দুইজনে মাওলা কি দিস বহনে। তুমি আমার ভুল বুঝো না, আসলে আমি আমার বাবার কারণে এখান থেকে চলে গেছি। সে আমারে জোর করে নিয়ে গেছে, সে আমারে জোর করে নিয়ে অন্য জায়গায় বিয়ে দিছে। আমি ইহকালে পরকালে শুধু তোমারই থাকবো। আমার এই বাচ্চাটা আছে না, আমি নদী থেকে পায়ে আনছি, জানি না ওর বাবা মাকে, আমি কিছুই জানি না। তুমি জানো এটা না, এটা আমাদের সন্তান। আমাদের? তুমি কি করে চিনলো? আর ওই নদীতে ফেলাইছিল কে? এই যে ও যখন জন্মাইছিল এই চান কপাল নিয়েই জন্মাইছিল। আমি তোকে শহরে পাইছি, সে আমাদের সন্তান। আর আমার বাপে ওরে নদীতে ফেলাই দিছিল, কিন্তু ঠাকুরের কি কৃপা ও এখনো বাইসে আছে আর তোমার কাছেই আছে।
বাবা বাবা ওরে আমি চিনতে পারি না বাবা। আমি সবকিছু শেষ করে দিয়া একেবারে চলে আসছি, আর কোনোদিন আমি ফিরে যাব না, কোনোদিনও না। শোনায় রে মা রিহিয়া গো শহর দহার ফালায় পানির মাঝে ভেসে ভেসে গেল লাশ গো বেহুলার শাহ মনে গো আল্লাহ এই ছিল কহ পাহলে পাগল হইয়া স্বামীরে ধরে বাঁচার নাই রে হেয়া কানতে কানতে পানি পরে গো বেহুলার নাই হেয়ালো আল্লাহ শুকনাই এই কহ পাহলে হঠাৎ কইরা চাহিয়া গো দেখে ছেলে নাই তার ভেলা মইরা গিয়া ভাইসা রইছে রে অবাগির পাহলো রে বেহুলা এই ছিল কহ পাহলে স্বামী মরলো সন্তান গো মরলো হইল সর্ব হারায়া যেই হারাইছে স্বামী সন্তান গো সেই বুঝে তা জালা রে বেহুলার এই ছিল তোর ভাগে মরা স্বামী মরা গো সন্তান নিয়া গলার ভেলা অসীম দেশে ভেসে যায় গো অন্তর ভরা জালা রে বেহুলা যায় রে ভেসে ভেসে বাবার জন্য সুখ হইল না বেহুলা শুন দহরি কথা দিয়া নারা খিল গো করলো সলসা দুহরি রে মেয়ে জীবন
তীরে ইচ্ছার কথা ইতি গো দিলাম সালাম যা নাহিয়া ক্যামেরাতে রতন মিয়া গো মেকআপ সুমিয়া গো আছেন কাশীনাথ শৌক মোল্লা হিরু বাংলা প্রযোজনায় করবেন সবাই সংস্কার ভালো ভালো জানি দেখবেন গো সবাই রে জানায় গো আমি রানা বাপি বিদা